গ্রীষ্মের শুরু থেকেই বান্দরবানের জেলা শহর সহ বিভিন্ন উপজেলায় পানির সংকট তীব্র। নেই সুপেয় পানির ব্যবস্থা। গ্রামবাসীরা বাধ্য হয়ে ব্যবহার করছে খালের দূষিত পানি, আক্রান্ত হচ্ছে পানিবাহিত নানা রোগে। দুর্গম পাহাড়ি গ্রামবাসীর পানির প্রধান উৎস ঝিরি কিংবা ঝর্ণা। শুষ্ক মৌসুম এলেই এসব ঝর্ণায় পানি মেলে না। স্থানীয়দের অভিযোগ, অবৈধভাবে পাথর তোলার কারণে পানির স্তর নিচে নেমে যাওয়ায় মরে যাচ্ছে পাহাড়ি পানির উৎস। পাহাড়ি গ্রামে মাটির নিচে পাথর বেশি থাকায় হস্তচালিত নলকূপে পানি ওঠে না। এজন্য স্থাপন করা হয় রিংওয়েল কূপ। এখন এসবের বেশিরভাগই অকেজো হওয়ায় পানির সংকট প্রকট হয়েছে। খাবার পানি লাইনে ধরতে হয় আর কি, 1 কলসি থেকে 2 কলসি পাওয়া যায় না। এই শুষ্ক হওয়া যাওয়াতে পানি সহজে পাওয়া যায় না। কুয়া থেকে যা সংগ্রহ করে তাও এখানে ময়লা থাকে। সমস্যা সমাধানে পানির প্রাকৃতিক উৎস সংরক্ষণের কথা বলছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এটা থেকে পরিত্রাণ পেতে হলে গাছ নিধন এবং পরিবেশকে ঠিক রাখা এবং পাথর উত্তোলন অচিরেই বন্ধ করা দরকার, নচেত ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিরাট ক্ষতিকর হয়ে যাবে। জেলায় মোট ৮,৬৬১টি গভীর নলকূপ ও রিংওয়েল কূপ রয়েছে। এর মধ্যে ২,৯৭২টি নষ্ট। এছাড়া ৮৮টি জিএফএস পাইপলাইনের ৭১টি অকেজো হওয়ায় পানির সংকট প্রকট হয়েছে। ইন্ডিপেন্ডেন্ট নিউজ ডেস্ক।